हेलो फ्रेंड, गुड मॉर्निंग एंड वेलकम टू आवर चैनल दैट इज संस्कृति। বন্ধুরা, আজকে আমরা একটা ফার্মের ভিতরেই আছি। ফার্ম বলতে আমরা আমাদের চ্যানেলে যে ফার্স্ট ভিডিও আপলোড করেছিলাম, যে প্ল্যান ফার্স্ট ভিডিওতে দিয়েছিলাম, সেটা হচ্ছে পোলট্রি ফার্মের ব্যবসা। তো আজকে আমরা দেখব সেই একটা পোলট্রি ফার্মের ভেতরটা কেমন হয়, কীভাবে তৈরি করা হয়, বা এখন এই অবস্থায় এই ফার্মে মুরগিও আছে, তো তারা কত কী লাভ করবে তাদের কাছ থেকে আমরা নিজস্ব জেনে নিয়েছি। তো আমরা নিজেরা বলেছিলাম আমরা সব কিছু যাচাই করে তথ্য আপলোড করি, যেটাতে সকলকে প্রচারের মাধ্যমে সকলে আমরা যাতে বেনিফিট পাই। তো চলুন দেখা যাক আজকের একটা পোলট্রি ফার্মের ভিতরটা। তো এরকমভাবেই ওপরটা অ্যাডভেস্টাস দেওয়া, সেই হিসাবে মুরগি এখন বর্তমানে আছে প্রায় 40 দিন হয়তো বয়স, 40 দিন বয়স হয়ে গেছে মুরগিগুলোর, যেগুলো আর কিছুদিন পরে ইন্ডিয়ার মুরগি আর কিনতে যাবে। তো এই ফার্মে থেকে চাষিরা যা ইনকাম করবেন মোটামুটি ভাবে মাসে তাদের 30,000 টাকা অনায়াসে প্রফিট হয়ে যাবে। আমরা যে তথ্য আপলোড করেছিলাম আমাদের ফার্স্ট ভিডিওতে বিজনেস প্ল্যান এর এই পোলট্রি ফার্মের বিজনেস, তো অবশ্যই এটা একটা যথেষ্ট ভালো ব্যবসা। সেটাতে করে আমরা আমাদের ব্যবসায়িক সমস্যা বা আমরা একটা কাজের দিশা পেয়ে যেতে পারি। তো সেই হিসাবে আজকের ভিডিও বেশি বড় না, অনলি একটা তথ্য দেওয়ার যে কীভাবে কী ব্যবসা করা যায়। আমাদের ভেতরের দৃশ্যটা একটা ফার্মের ভিতরের দৃশ্য, এগুলো খাবারের জায়গা, এগুলো হচ্ছে জলের ডিঙ্কার। তো ওপরে মোটামুটি সব পাইপ লাইন করা হয়েছে। তো আপনারা দেখলেন একটা পোলট্রি ফার্মের ভিতরের দৃশ্য। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করবেন। থ্যাংক ইউ।